আবারও ভূমিকম্পে কাঁপলো দেশ। এবার কম্পনের মাত্রা 4.9। সোমবার রাত 12:55 আঘাত হানে ভূমিকম্পনটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে এটির উৎপত্তি স্থল মিয়ানমারের উত্তর পশ্চিমে অঞ্চলীয় শহর ফালামের 81 কিলোমিটার পূর্বে, আর গভীরতা ছিল 106.8 কিলোমিটার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে বলা হয়, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে 441 কিলোমিটার দূরে। কক্সবাজার শহরে উখিয়া ও চকিরিয়ায় মানুষ কয়েক সেকেন্ডের হালকা কম্পন টের পান। এমনকি পার্শ্ববর্তী পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজারে ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে এখনো কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, কম্পন খুব বেশি ছিল না এবং স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। অনেকে ঘর থেকে বেরিয়ে আসেন। রাতের ঘটনায় এলাকায় কিছুটা আতঙ্ক তৈরি হয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।